হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। 30 সাবস্ক্রাইব উপলক্ষে আজকে আমরা ভিডিও দিয়েছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ 30 সাবস্ক্রাইব করার জন্য। এই যে এখানে আমাদের কোয়েল পাখি থাকে, এখানে তারা নিজের মজা করে। কোয়েল পাখিদের কিছুক্ষণ পরপরই পরিষ্কার করা লাগে, তাও আমরা এই ঠান্ডায় আমরা এই কক্ষের মধ্যে তাদেরকে রেখেছি। এরা খুবই মজবুত, যেন না ভেঙে যায়। আর এই প্রচুর শীত পড়েছে, আমরা এইটির মধ্যে রেখেছি। আমরা সাধারণত এই দিক আর এই যে এখানে বাক্স দিয়ে রেখেছি, এই বাক্সতে দিয়ে উপর দেখে রেখেছি যেন তাদের ঠান্ডা না লাগে, কষ্ট না হয়। তারা নিজেদের মতনই সারাদিন খেলা করে, পিছন পর্ব খাবার দেওয়া যায়, ঘরও নোংরা করে ফেলে। আপনিও অনেকে জানতে চান তারা কী খায়, আজকে আমি দেখাবো তারা কী খায়। তাদেরকে আমি সাধারণত ধনে পাতা দিই আর সরিষাও দিই। আপনারা চাইলে সরিষাও দিতে পারেন, সরিষা তাদের জন্য পুষ্টিকর। আপনি যদি ধনে পাতা দিতে পারেন, ধনে পাতা আমি সারাদিন খাওয়াই, ছোটো ছোটো চারাও খাওয়াই আছে। আপনারা না দেখে থাকলে শর্ট ভিডিওতে দেখবেন অবশ্যই। আর তাদেরকে দিলে তারা খুবই আনন্দের সাথে সাথেই খায়। খুব মজাই করে থাকে। তাদেরকে আমি কিছুক্ষণ পর পরই ধনে পাতা খাওয়াই, তাদের যেন কষ্ট না হয়, খিদে লাগে। সরিষাও দেই মাঝে মাঝে। সরিষা আর ধনে পাতা তাদের জন্য উপকারী, আপনারা চাইলেও দিতে পারবেন। তাদেরকে আমি পালতে পালতে তারা পোষা হয়ে গেছে, তারা খাবার দেখলেও দৌড়ে আসে। আর এটার ভিতর তাদের ডিম আছে, আপনারা না দেখলে কমেন্ট করে জানাবেন। আর এই যে এটির ভিতরে আমরা ডিম রেখে দিয়েছি কোয়েল পাখি, এটার ভিতরে 2টি ডিম আছে। কিন্তু দুর্ভাগ্য বিষয়, ডিমের বাচ্চা হবে না। কারণ হলো এই শীতকালে এখন আমরা এই ডিম বাচ্চা ফুটাতে পারবো না। আর এই কোয়েল পাখিরাও বাচ্চা তা দিবে না, আমাদের ইনকিউবেটরও নাই, তাই জন্য আমাদের কিছু করার নেই। কিন্তু আমরা যখন ইনকিউবেটর বানাবো ইনশাল্লাহ, তখনই আমরা ভিডিও ডিমের বাচ্চা ফুটাবো। তারা খুব আনন্দের সাথেই খাবার খায়। তারা মাছের মধ্যে মারামারিও করে একসাথে থাকলে। আমরা এই মাদুরের মধ্যে বেশিরভাগ সময় খাবার ছিটিয়ে দিই, তাদেরকে আমরা খাবার ছিটিয়ে রেখে দিই, তারা নিজের মতো নিজেই খায়। এই যে তো গাইস, কেমন লাগলো? আশা করি আপনাদের ভালো লাগছে। আপনারা যদি আরও এই ভিডিওতে আমাদের 15 সাবস্ক্রাইব করে দিন, ধন্যবাদ। আর প্লিজ আপনারা আমাদের সাবস্ক্রাইবটা বাড়িয়ে দিন, 45 সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।